best metro in the world. Train and inside the corridor theke boro. Onek green bhaiya. Yes, metro te cholte cholte raat baniye fellu. Amra Kolkata metro te chorechi. Malaysia metro teo Delhi metro onek clean. Ashole bishoy ta aro ektu beshi bere jay. Indian ভাই বোনরা যখন শুনবে তখন তাদের কাছে অবশ্যই একটা ভালো লাগে। তো এখানে তার ভিডিওটা এদিক থেকে আমি মনে করব যে ইউনিক সে। এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। ওয়েলকাম টু ভিচার অ্যাকশন। টুডে উই আর গোইং টু রিঅ্যাক্ট অন এ নিউ ভিডিও। And the video is the best metro in the world inside the incredible Delhi metro. তো দিল্লি মেট্রো কেমন, দিল্লি মেট্রোর ভিতরটা কেমন এবং তার সার্ভিস কেমন, এই নিয়েই হয়তোবা ভিডিওটি তৈরি করা, যেটা ভিডিওর হেডলাইন দেখে অথবা ভিডিওর নামটি দেখে আমরা জানতে পারলাম। তো চলুন আমরা সবাই মিলে এই ভিডিওটি দেখে আসি। চলুন চলুন চলুন। We're doing something new. We are experiencing the Delhi Metro. This is incredible because every time in Berlin, people are just crashing while entering an accident. What does it say, Trey? So if you're under 18 and you drive, that's illegal. I like how many instructions they give you so that you cannot get lost at all. Wow, that is the women only part. That's so cool. Wow, there's such a huge flag there. I'm having such a great experience at the Delhi Metro. This is the station, so we need to take the lift and go in. Let's do it. Let's do it. She's enjoying. Actually, that's pretty good that they have developed all the metro lines in Delhi because they're gonna help make Delhi green and clean. So they're gonna reduce the pollution level. So everyone should take the Delhi Metro. Corridor on it. Choto. মোটামুটি কলকাতায় মনে হচ্ছে আর একটু বড়। When I traveled in Thailand, I took the metro in Bangkok. It was huge. We're actually in Europe. The metro is super, Oh, wow, that's actually a really long subway. So I think we're crossing the road to get to the station actually. That's why it's so long. Every type of infrastructure in India is so big. Of course you have like big spaces, but like if you think about it, when we cross the metro, like when we cross the road going to the Berlin U-Bahn, the Berlin metro is not big. Yeah. If it's like real ass, you'll understand. I actually like the Hindi calligraphy so much. It looks like a drawing to me. Well, do you know how to write in Hindi? Like, do you know the calligraphy? Mm-hmm. Okay, so we have to recharge this card that auntie gave us. So I'm gonna do English because I cannot do in Hindi. Recharge by cash. Okay, so I'm gonna like this. Nice. Time to go. We're trying to figure out where we have to go. We have to go this way. Netaji Subhash Palace. What? So we are now taking the overground because we want to take some shots of Delhi from the top. Wow, that is the women only part. That's so cool. So how does it work? So I think there's one like a women's only code. Let me show you. This is something that we don't have in Europe. I've never told you this, but I majored in gender study and my specific passion was about urban politics and urban politics around genders. So when I see these initiatives, so grateful. So thank you to everyone who made this possible, because many women sometimes have really unfortunate events inside the metro, and it happened to me also in Europe, not only here in India. So maybe this would be a nice idea also for Europe. Well done, India. Jai India. So I guess from that part on, you basically feel safer if you're a woman, but I can also be in the other areas, right? So I'm
করিডোরের থেকে বড়। You're under 18 and you drive, that's illegal. So basically there are so many ads around security and safety. I really appreciate that. That's like incredible. And that's also because people spend a lot of time waiting for the metro, so that's actually really smart. Look, that looks like the Italian flag. The hall is also super spacious. In Berlin and in London, in Paris, in all these big European cities, you basically have to push people away in order to get yourself some space. And I love the graphics and the drawings. Like, they're so positive, so educational, and they're really meaningful. I like the fact that they always mention kids. Pink line right now, and we need to take the yellow line, so actually I have to look where the yellow line is. Oh, look, there are all the directions. Where? On the floor. What? Ah. It's super cool. Yeah. Even at the floor. Moment line. Yeah. So I'm really amazed. Even like, I've been here many times, I'm really impressed by the Delhi Metro, like how clean it is. I really like it. Really much better than the public transport we have in Berlin. I also like the colors. You know which metro was the first one being built in history? London or Paris? I like how many instructions they give you so that you cannot get lost at all. I'm having such a great experience at the Delhi Metro, like really. I've seen the metro in Tokyo, Japan. I've seen the metro in New York. I've seen the metro in London, of course, in Berlin. I've also seen the metro in Paris and then some smaller European cities like Prague, Vienna, Copenhagen. But I have to say that the Delhi Metro is world class. If not the best, definitely among the best. Yeah, absolutely. While entering an exit.
we finally made it to Connaught Place. This is the Rajiv Chowk station, and now we just have to look for the exit. But to be honest, even I forgot where the exit is, so I think we'll just follow these signs. So maybe you can lead the way. Yes. Oh, this one. To go straight. Okay, now I do have the experience of having many people around me. Okay, this is the exit. I can't have office studio at the station now. Experience is coming to an end. We are exiting. Oh, the sun has come. That's great. It was actually gloomy today. It was a great experience. I actually enjoyed it. Just in this last station in Connaught Place, we were just a tiny bit more. Actually, আমাদের দিল্লিতে এখনো যাওয়া হয়নি। সে কারণে দিল্লি মেট্রোর যে ভিডিওটা আমরা ভিডিও দেখে আসলে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে। হ্যাঁ, বাস্তব লাইফে আসলে দিল্লি মেট্রোর এক্সপিরিয়েন্স আমাদের এখনো হয়নি। তবে আমরা কলকাতা মেট্রোতে চড়েছি, ওখানে আসলে মানুষের প্রেশারটা একটু বেশি, সেই জন্য যখন আমরা মেট্রোতে উঠি কিংবা মেট্রো থেকে যখন আমরা নামি তখন একটা ছোট খাটো মানুষের মধ্যে একটা প্রেশার থাকে। আর আমরা সিঙ্গাপুর মেট্রোতে যখন চড়েছি সেখানেও মোটামুটি মানুষের প্রেশার আছে, এবং মালয়েশিয়ার মেট্রোতেও আছে। আমার মনে হয় যে তারা আসলে পিক টাইমে যায়নি, যার কারণে হচ্ছে যে মেট্রোটা কিন্তু ফাঁকা পেয়েছে, সেটা সে নিজেও ভিডিওর মধ্যে বলছে। কিন্তু নরমালি যখন সে বের হচ্ছে তখন কিন্তু যথেষ্ট পরিমাণ লোকজন। হ্যাঁ, সেটা অফিস টাইম হয়তো বা শেষ হচ্ছিল তখন, সেই কারণে হয়তো ভিড় ছিল। কেননা সব দেশেই কিন্তু মেট্রো তো সিটির ভিতর থাকে এবং মেট্রোর প্রেশার বেশি থাকে। আর মেট্রোর প্রেশারটা কিন্তু সকালে যখন অফিস শুরু হয় তখন একটা, দুপুরে যখন স্কুল কলেজ ছুটি হয় তখন একটা প্রেশার থাকে, এবং সন্ধ্যার দিকে মূলত একটা প্রেশার থাকে। অফিস শেষ হওয়া, মানুষ ঘুরতে যাওয়া, এই সব মিলিয়ে মূলত প্রেশার থাকে। আর ওরা যেহেতু ভিডিও করেছে, ভিডিও করার জন্য হয়তোবা ওরা ওই প্রপার টাইমটুকুই বেছে নিয়েছিল যখন হয়তোবা মানুষের প্রেশারটা কম ছিল। হ্যাঁ, এটা একটা দিক হতে পারে। তবে মেট্রো সম্পর্কে তারা যেটা বলছে সেটা কিন্তু আসলেই ইউনিক এবং সুন্দর। যেমন হচ্ছে যে এখানে যে পায়ের চিহ্নগুলো দেখানো হয়েছে, হলুদ চিহ্নটা হচ্ছে বাহিরে বের হয়ে যাওয়ার জন্য, আমার কাছে যেটা মনে হলো। আর এন্ট্রান্স যারা তাদের জন্য হচ্ছে একটা ব্লু কালার, এটা একটা চমৎকার দিক। এটা আমি আগে কখনো খেয়াল করিনি, হয়তো বা আমরা সিঙ্গাপুর বা থাইল্যান্ড কোথাও এটা খেয়াল করিনি। আর আরো একটা জিনিস যে বিভিন্ন ধরনের অ্যাড দিয়ে তারা বোঝানোর চেষ্টা করেছে যে সেটা হচ্ছে যে মেট্রোটা ইউজ করা ভালো, যেমন মানে 18 বছরের নিচে কাউকে ড্রাইভ করা উচিত না, এটা বলছে। তার মানে অ্যাড গুলো তারা স্টেশনে দিয়ে রেখেছে, 18 বছরের ছেলে মেয়েরা বা যারাই থাকুক না কেন তারা যেন মেট্রোটা ইউজ করে, যেন অন্য কোনো ট্রান্সপোর্ট না ইউজ করে, এই ধরনের একটা অ্যাড দেওয়ার চেষ্টা করেছে। তাছাড়াও আরো বিভিন্ন ধরনের যে কালারগুলো যে বলছে, অনেক সুন্দর গ্রাফিক্স কালার ইউজ করেছিল। আর ক্লিনিংনেস কিন্তু অনেক ক্লিন। ওরা যেহেতু দেশে মানে বিশ্বের আরও অন্য অন্য দেশের সঙ্গে তুলনা করেছে, সেই হিসাবে তারা বলেছে যে দিল্লির মেট্রো অনেক ক্লিন এবং অনেক পরিষ্কার। এটা এমনিতে তাদের ভিডিওতেও কিন্তু আসলে দেখা যাচ্ছিল যে আসলে মেট্রোটার ভেতরটাও ক্লিন এবং বাহিরের যে স্টেশনটা সেটা অনেক পরিষ্কার ছিল। এবং সেখানে কিন্তু আসলে যখন বাহিরের কেউ বলে তখন কিন্তু মানুষের বিশ্বাসটা আর একটু বেশি বেড়ে যায়। যদিও বা আমার কাছে মনে হয় যে ক্লিননেসটাই তো, সেটা একটা জায়গার উপরে নির্ভর করে। বাট যেহেতু আমার বাড়িতে এসে যদি কেউ বলে যে না তোমার বাড়িটা অনেক সুন্দর গোছানো, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তখন আমার নিজেরও ভালো লাগে, ভালো লাগবে। এই ব্যাপারটা যখন ইন্ডিয়ান ভাই বোনরা যখন শুনবে তখন তাদের কাছে অবশ্যই একটা ভালো লাগা আছে। হ্যাঁ, একজন বিদেশী লোক এসে যখন বলবে তখন আসলে এটা ভালো লাগার এই বিষয়। আবার হচ্ছে লেডিস কম্পার্টমেন্ট আলাদা আছে, আবার লেডিস দের জন্য এন্ট্রেন্সের জন্য কিন্তু আলাদা একটা পোর্শন দিয়ে রেখেছে। এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। কেননা আদারওয়াইজ কিন্তু লেডিস জেন্টস যখন আসলে মেট্রো খুব অল্প সময়ের জন্য স্টে করে, তো ওই সময়টায় লেডিস জেন্টস সবাই সঙ্গে যদি একসঙ্গে এন্ট্রেন্স করতে চায় এবং একসঙ্গে বের হতে চায়, এটা তো আসলে একটু অকওয়ার্ড সিচুয়েশনের মতো আছে এবং অনেক অপ্রয়োজনীয় ঘটনা ঘটে যায় মানুষের সঙ্গে। তো সে কারণে আসলে এটা অনেক ভালো একটা দিক বলবো যে লেডিস কম্পার্টমেন্টটা একদম
টোটালি আলাদা আলাদা এবং লেডিজদের এন্ট্রান্সের জন্য আলাদা একটা ইন্ডিকেশন দিয়ে রেখেছে, এটা অনেক সুন্দর। এবং ট্রেনের ভিতরের স্পেসটাও কিন্তু অনেক বেশি, হ্যাঁ দেখে যা মনে হলো, কারণ করিডোর অনেক ন্যারো মনে হচ্ছিল কিন্তু ট্রেনের ভিতরটা কিন্তু অনেক ফাঁকা দেখা গেল এবং তারাও তাদের বিরুদ্ধে এটা বলেছে। এবং আরেকটা জিনিস ভদ্রমহিলা এখানে রিকমেন্ড করেছে সেটা হচ্ছে যে বাহিরে কিন্তু দিল্লির বাহিরে অনেক গাছপালা দেখা যাচ্ছে। নর্মালি আমরা যেটা মনে করি দিল্লির পলিউশন নিয়েই মানুষ বেশি কথা বলে, কিন্তু এটা গাছপালার যে সিনারিগুলো এখানে দেখানো হলো সেগুলো কিন্তু কখনো এতটা বেশি মানুষের মধ্যে আলোচনায় আসে না। তো এখানে তার ভিডিওটা এদিক থেকে আমি মনে করবো যে ইউনিক, সে এই ব্যাপারটাকেও তুলে ধরেছে এখানে। হ্যাঁ, এখানে এই গাছপালাগুলো দেখে আমার কাছে কনফিউশন ছিল একটু যে এটা কি আসলে দিল্লি সিটির ভিতর, কারণ দিল্লির যে পলিউশনের কথা বলা হয় সেই হিসাবে কিন্তু এত গাছপালা দেখার পর মনে হয় না যে দিল্লি আসলে পলিউষিত একটা শহর। যাই হোক, ওভারঅল আমাদের ভিডিওটি অনেক পছন্দ হয়েছে। আমাদেরকে যে ফ্রেন্ড রিকমেন্ড করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আমাদের সঙ্গে বসে আপনারা আর কী কী ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।